বলো হ্যালো গাইস, আজকে আমরা ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। 3 বছর ইঞ্জিনিয়ারিং করে হ্যাঁ, আরেক বছর করছি আমরা। তো লাস্টে আমরা কোথাও আমাদের এখনো প্লেসমেন্ট হয়নি, তাই ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আমরা আজকে জ্যোতি বসু বার্থডে স্পেশালে আমরা আজকে আমি আরও দুই লাল আমরা মিট করেছি। মার্কসও লাল। হ্যাঁ, আমার মার্কসও লাল, আমি বড় বালা। আমরা হলো যাবো ইয়েতে অন্নপূর্ণা ঘাটে, ওখানে গিয়ে আমরা জ্যোতি বসুর জন্মদিনে জ্যোতি বসুর শান্তি আত্মার শান্তি কামনা করবো। একটা পুলিশের গাড়ি তো স্যার, এটা কি পুলিশের গাড়ি ছিল? হ্যাঁ, পুলিশের গাড়ি ছিল। যাই হোক, চুপ কর। আমরা জ্যোতি বসুর আত্মার শান্তি কামনা করবো। তারপরে আমরা একটুখানি দেখতে পারি যে আগের বার আমরা বলেছিলাম যে আমরা আনন্দপুরি যাব, কিন্তু আমরা যেতে পারিনি। প্রকৃতি আমাদের সেই সুযোগ দেয়নি। প্রকৃতি আমরা দেখবো যে প্রকৃতি আমাদের সেই সুযোগ দেয় কিনা। যদিও আজকে প্রবল বৃষ্টির সম্ভাবনা, কিন্তু তাও আমরা যাবো। হ্যাঁ, গিয়ে সব দেখাবো, চলো। আমরা চলে এসেছি সেই চিরাচরিত আমাদের একই জায়গায়, আমাদের আর যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, কারণ আজকে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে সাইডে অনেকজন টিকটক করছে, আমরা সেটাও দেখতে পেলাম। তবে আমাদের চোখটা বেশ গরম হয়। অনেক ভালো ভালো ছবি তুলেছে। হ্যাঁ, অনেক ভালো ভালো ছবি তুলেছে। সেটা আপনি ইনস্টাগ্রামে পেয়ে যাবেন, নিচে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে। আচ্ছা, ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করবেন। তো এই অবস্থা আমাদের। এরপর যাবো একটুখানি রোদটা পড়ুক, মানে রোদ পড়েই গেছে, একটুখানি সন্ধে হোক, আমরা আমাদের সেই পুরনো চা খাবো, আমাদের যে চাটা বাধা ধরা থাকে এখানে হলে। তারপর একটু দেখা যাবে যদি আনন্দপুরি মাঠে যদি কাবাব ফাবাব বসে, সেটা ঠিক আছে, কাবাব বসে দেখা যাবে। চকলেট চা খাওয়া শেষ, দারুণ। ছবি তো দেখলেই কেমন চকলেট চা, গরম চা একবার শরীরে গেল তরঙ্গ বইল, শরীর মন একদম তাজা করে দেয়। তো এবার আমরা কোথায় যাচ্ছি? কাবাব খেতে আনন্দপুরি। যদি কাবাব না বসে আমরা আবার স্টেশনে ফিরে আসবো এগরোল খেতে, চিকেন কিন্তু খাবো, কিছু একটা খাবো। তো এটা হচ্ছে বাড়তি আমাদের আগের ভিডিও ব্লগের থেকে আর বাড়তি এটা। হ্যাঁ, কারণ আগে আমরা সেটা করতে পারিনি, কারণ প্রকৃতি আমাদের সেই অনুমতি দেয়নি। আজকে খুব ভালো মতো দিয়েছে। হ্যাঁ, কারণ আকাশ পুরো পরিষ্কার। ঠিক আছে, তো দেখা হচ্ছে আনন্দপুরিতে গিয়ে। দাঁড়া, তো গাইজ আমরা চলে এসেছি আনন্দপুরি মাঠে। না বললেও হবে, এটা যাবো। এটা মাঠ না, এখন পুকুর হয়ে গেছে। ওদিকে দেখো, দুয়ারে গঙ্গা। দোকানই তো বসেনি ভাই, এই তো এখান থেকেই খেতে হবে। ওখানে কি হচ্ছে? আচ্ছা, এখানে কিছু নেই, ওটাই।
শুকনো কাবাবটা কেমন ছিল? কাবাবটা হেভি ছিল, আমার মুখে এখনো মানে রোস্ট খুব ভালো করেছিল, তার উপর একটা গরম রোস্ট চিকেনের উপর একটা লেবুর রস আর একটু মিওনিজও দিয়েছিল আর মাখনও দিয়েছিল, তো হেভি লেগেছে আমার এখনো মানে জিভে টেস্ট। এটা এই কাবাবটা বেস্ট খেলাম, এখানে আগে অনেক কাবাব খেয়েছি। হ্যাঁ এই কাবাবটা বেস্ট খেলাম, এই কাবাবটা বেস্ট খেলাম। এই কাবাবটা রোস্টটা ভালো হয়েছে, মানে অনেকটা আগুন আর বেশ জুসি জুসি হয়েছে। তো আমাদের ব্লগ আজকে এখানেই শেষ। আমরা আবার স্টেশনে যাচ্ছি, ট্রেনে উঠবো, বাড়ি যাবো। বাড়ি যাবো, এখন বাজে রাত 9টা, তো রাত হয়ে গেছে আজকে একটু আমাদের, কারণ আমরা অনেক কিছু খেয়েছি এখানে, শুধু কাবাবই না, অনেক জিনিস আছে যেগুলো আমরা শ্যুট করতে পারিনি, শ্যুট নিতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়ে গেছে, ভিড় ছিল, তো আমরা সেরকম জায়গায় আরও অনেক টুকটাক জিনিস খেয়েছি আরও, তো যেগুলো হয়তো পরের দিন আমরা ইন্ডিভিজুয়ালি দেখাবো। হ্যাঁ দেখিয়ে দেবো। হ্যাঁ দেখিয়ে দেবো। ঠিক আছে, তো আজকের মতো টাটা।